আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো। আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে ঝটপট একটা নাস্তার রেসিপি শেয়ার করব। নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি 1/3 কাপের মতো সুজি নিয়েছি, আর এই সুজিটা কিন্তু অবশ্যই লাগবে। নিয়েছি একটি ডিম, নিয়েছি 1 কাপের মতো আটা, আর নিয়েছি এখানে 1/4 কাপের মতো চিনি। তো চলুন শুরু করা যাক। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর 1/4 কাপের মতো চিনি ঢেলে নিয়েছি। এরপর একটি ডিম দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটা তৈরি করার জন্য একটি ডিমই যথেষ্ট। কেউ যদি চান ডিমটা স্কিপ করতে তাহলে স্কিপ করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো পাউডার দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো সয়াবিন তেল। যাতে ডো তৈরি করার সময় হাতে লেগে না যায় এজন্য সয়াবিন তেলটা দিয়ে নিয়েছি। চাইলে কিন্তু সয়াবিন তেলটা স্কিপ করে দিতে পারেন। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো খেয়াল রাখবেন চিনির দানাটা যাতে সম্পূর্ণভাবে গলে যায়। আর চিনির দানাটাকে ভালো করে গলিয়ে নেওয়ার জন্য এখানে আমি হ্যান্ড উইক্স ব্যবহার করেছি। তো হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালো করে বিট করলে দেখবেন যে খুব ভালো করে চিনির দানাটা গলে যাবে। তো দেখুন মিশ্রণটা আমি তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো সুজি। তো আপনারা যদি নাস্তার পরিমাণ বাড়িয়ে করতে চান তাহলে কিন্তু সুজির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপের মতো আটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ময়দা বা আটা হাতের কাছে যেটাই থাকে সেটা দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করা যাবে। এখন চামচের সাহায্যে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এখানে তেল দেওয়ার কারণে কিন্তু ডোটা তৈরি করতে খুব একটা সমস্যা হবে না। তো ডোটা মোটামুটি আমি একটু শক্ত করে তৈরি করে নিচ্ছি। তো এক্ষেত্রে আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। তো এই পর্যায়ে এখানে আমি 1/4 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিতে আমি ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুরুর দিকে লবণটা খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিতে পারেন। তো খুব ভালো করে এটাকে মথে নেব। তো এটাকে প্রায় 1 মিনিটের মতো সময় নিয়ে ভালো করে মথে নিয়েছি। তো দেখুন তেল দেওয়ার কারণে দেখবেন যে ডোটা আর হাতে লেগে যাবে না। খুব ভালো করে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে পারবেন। এখন এটাকে আমি রোলের মতো করে নিচ্ছি। তো মোটামুটি এটাকে রোলের মতো করে নিয়েছি, আর এই পর্যায়ে একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। তো 1 থেকে 2 ইঞ্চির মতো গ্যাপ রেখে এই রোলটাকে কেটে নেব। তো ছুরি দিয়ে কাটলে দেখবেন যে সমান করে এটা কাটা যাবে। তো এভাবে আমি সবটাই কেটে নিয়েছি। তো ছুরি দিয়ে কেটে নিতে এটা ঝামেলার মনে হলে হাত দিয়ে প্যাড়া করে কেটে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি, আর এজন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারে আমি খুব ভালো করে তেলটা মেখে নিব। তো এখানে আমি ছোট একটা গ্রেটার ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু বড় গ্রেটারও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্যাড়াগুলো 2 হাতের তালুতে নিয়ে একটু লম্বাটে করে নিতে হবে। তো লম্বাটে করার পর এটাকে আমি নাস্তার শেপটা দিয়ে নেব। তো এভাবে গ্রেটারের ভিতরে নিয়ে এটাকে একটু চেপে নেবেন। তো দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। ঠিক এভাবে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এই নাস্তাগুলো একবার বানিয়ে কিন্তু আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। চুলায় আমি একটা প্যান বসিয়েছি, আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি, আর এখানে এক এক করে এই বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। তো সুজির এই বিস্কিটগুলোকে হালকা গরম তেলে ভেজে নেবেন, তা না হলে কিন্তু এগুলো নিচ থেকে ধরে যাবে। তো চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে এটাকে খুব ভালো করে ভেজে নিব। আর ভেজে নেওয়ার সময় কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়ার উপরে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। যখনই দেখবেন যে এটা ভাজা হয়ে গেছে তখন এটাকে তেল ছেঁকে তুলে নেবেন। তো বিস্কিটগুলোকে মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝিতে রেখে ভালো করে ভেজে নিতে হবে। যখনই দেখবেন যে এটা মচমচে হয়ে ভাজা হয়েছে তখনই বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। তো এই বিস্কিটের তেলগুলো ভালো করে ঝরিয়ে নেবেন। চাইলে কিন্তু এগুলোকে টিস্যু পেপারের উপরেও তুলে নিতে পারেন। এতে করে এর গায়ে যে অতিরিক্ত তেল আছে সেটা কিন্তু টিস্যু পেপার টেনে নেবে। দেখলেন তো কত সহজে বাড়িতে এভাবে আপনারা ঝটপট সুজির বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু অনেক বেশি মুচমুচে। তো একটা বিস্কিট আমি ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। তো দেখুন, আশা করছি দেখেই বুঝতে পারছেন। আজকের রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফেজ।